মর্নিং গাইস, তো আজকে হচ্ছে 1 মার্চ আর দিনটা হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল আমি একদম রেডি, তোমাকে বলেছিলাম কালকে রাতে যে আমি আজ যাবো এক জায়গায়। আর তাই সকালটা শুরু করছি অলরেডি ব্ল্যাক কফি দিয়ে। তো স্নান টান সারা কমপ্লিট আমার, ঠিক আছে তুমি দিয়ে দাও অলরেডি। তো হ্যাঁ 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 মোটামুটি বেরোচ্ছি। তো স্নান সেরে আমি অলরেডি রেডি, জাস্ট লাস্ট টাইমে কিছু ড্রেসের বাকি। তো চলো বেরিয়ে একবারে যাওয়ার সাথে সাথে দেখাবো সমস্ত আমার জার্নির তোমাদের সাথে। ফাইনালি আমি পুরোপুরি রেডি, একদম দেখে বুঝতে পারছো। আর ভোরও হয়ে এসছে, সূর্য তো ওঠেনি বাট আকাশ পুরো পরিষ্কার। আর এই যে আমাকে সি আপ করার জন্য মা বসে আছে। তো চলো দেখি কতক্ষণে আসে ওরা, দেন তারপরে বেরোতে পারবো। দেখা যাক কখন আসে। অ্যাকচুয়ালি আজকে আমি আমার গাড়ি নিয়ে বেরোচ্ছি না, মানে যাচ্ছি আজকে অতনুর গাড়ি নিয়ে ওর সঙ্গে, মানে দুজন দুজন করে চলছি, 8জন যাচ্ছি আজকে আমরা। তো তাই অতনুর বাড়ির সামনে চলে এসেছি আমি, এখন ওর জন্য ওয়েট করছি, দেখি কখন বেরোই, তাহলে বেরোবো আমরা। তো আজকে আমি বেরিয়েছি এই আমার বন্ধুগুলোর সাথে এখন শান্তিপুরের দিকে, বোলপুর শান্তিনিকেতন। আমি লাইফে আমার হয়তো ফার্স্ট টাইম যাচ্ছি আজকে, হয়তো না ফার্স্ট টাইমই যাচ্ছি। তো তাই বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, বাইক রাইডও বলতে পারো, ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি। তো অলরেডি চলে এসেছি প্রায় 60%-এর ওপরে, যেটা বাকি। তো যাই যেতে দেখাচ্ছে পারবি। তো বোলপুর যাওয়ার পথে এখানে কঙ্কালী তলা মানে মায়ের একটা মন্দির আছে, তো সেখানেই এসছি আমরা। আর এই পুরো ব্যাপারটাই হচ্ছে মন্দিরের সামনে এলাকায়। তো চলো একটু মন্দিরটা দেখে নিই, তোমাদেরকে আরও দেখাচ্ছি ভিতরে কি দেখতে পাই। অ্যাকচুয়ালি আমার জানলো না এটা পুরোটা, গিয়ে দেখাচ্ছি তোমাদের পুরোটা। তো এটাই হচ্ছে যে পপুলার মন্দিরটার কথা বলছিলাম, কঙ্কালী তলা, সেটাই। এখানে যে সতীর 51 পীঠ আছে তারই একটা পীঠ, মানে লাস্ট পীঠটা এখানে পড়েছে। তো এই জন্য এটা এত বেশি ফেমাস। তো আমরা পুজো দেওয়ার জন্য চলে এসেছি। তো চলো কিছু রিচুয়াল আছে সেগুলো করি। মন্দিরের একদম পাশে তোমরা এরকম একটা, এটা নাম দেওয়া আছে কঙ্কালী তলা মাটি সৃষ্টি প্রকল্প টাইপের। বাট আমরা এখানে দেখতে পাচ্ছি এটা নার্সারি টাইপের ওভারঅল, বিভিন্ন টাইপের ফুল, শাক সবজি সব কিছু আছে। মানে গ্রামে এসে তোমার গ্রামের বিভিন্ন টাইপের ফিলিংস পাবে এখানে। চলো আমরা ঘুরে নিই। বর্তমানে এখন আমি বোলপুরেরই কাছাকাছি শালঝুরি একটা বাগান টাইপের আছে, তো এখানে আছি।
দেখতে পাচ্ছ পিছনে পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে শুধু আমরা না, অ্যাকচুয়ালি অনেকেই এসছে, অনেকেই এই শ্যুট করে বেড়াচ্ছে। তো চলো ওখানে কিছু সময় কাটিয়ে নিই, দেন দেখেছি বোলপুরে আগিয়ে আরও তোমার সাথে কথা বলছি। তো ওভারঅল এর যে ভিউটা জাস্ট দেখো একবার। যেদিকে দেখাবে সব দিকে একই টাইপের ফিলিংস দেখতে হবে। আর সময়টা, এই সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে বসন্তকালের সময়টা। এখন আমাদের এখানে ফটো সেশন চলছে, আর দেখতেই পাচ্ছ একটা ইনোভেটিভ ফটো সেশন স্টার্ট হয়েছে, মানে রিয়েল ঘোড়ার উপরে রিয়েল হেলমেট, আর সবই এখানে ফটো শুট চলছে। এখন অব্দি আমাদের সকালের খাবার খাওয়া হয়নি, তাই ফাইনালি সকাল আর দুপুর খাওয়ার থেকে বেশি একবার এলাম। এখানে আছে হোটেল আয়োজন বলে এটা, তো ওখানেই যাচ্ছি। তো চলো দেখি কী খাবার পাওয়া যায়, খাবার খেতে কেমন সেটা তোমাদের আমি পরে খাবারটা খেয়ে জানাচ্ছি। এখানে যে বট গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো বট গাছ। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে যে এটা ঝুড়িগুলো একদম মাটির মধ্যে ঢুকে গেছে উল্টে। তো এটাই এখানে এই বোলপুরের শান্তিনিকেতন, এখানে এটাকে 3 পাহাড় নামে পরিচিত এটা। যাই হোক, এটা হচ্ছে শান্তিনিকেতনের এখানে আমার কুচি বলে একটা রুরাল ডেভেলপমেন্টের লোকেদের আছে। তারা এখানে হাতে সমস্ত কাজ আছে, তো এখানে দেখতেই পাচ্ছি সমস্ত কিছু, ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু আছে। আর সবাই যায় এখানে বাড়ির সবার জন্য কম বেশি কেনাকাটি করার চেষ্টা করছে, আর এইসবই আছে এখানে।
তো আমি এখন বর্তমানে আছি, এখন এটা হচ্ছে সাঁইথিয়া, আর এটা আছে সাঁইথিয়ার নন্দুকেশ্বরী মন্দির একটা। আর এটাখানে সতীর যে 51টা পীঠ হয়েছিল তারই একটা পীঠস্থান এটা। এখানে কিছু গান বাজনা হচ্ছে, আর এখানে আজকে চলছে এখন যে শিবরাত্রি আছে, সেই শিবরাত্রিরই তো দেখতে পাচ্ছেন ওই যে দূরের যে লাইন, পুরোটা ব্যাপারটা, সেই পুরো লাইনটাই হচ্ছে আজকে শিবরাত্রির জন্য। আর এখানকার এই পুরো এটা যথেষ্ট পপুলার মন্দির এটা, আর তাই এলাম এখানে। এইগুলো হচ্ছে শিবরাত্রির লাইন, বিভিন্ন লাইনের মাধ্যমে অনেকেই আজকে তাদের শিবরাত্রিটা পালন করছে এখানে। বর্তমানে আমি সাঁইথিয়া জংশনে চলে এসেছি। তো জানোই সাঁইথিয়া জংশনের নাম শুনেছো, আর এখন সাঁইথিয়াটা একটু ঘুরে বেড়াচ্ছি। চলো তোমাদেরকে দেখাই আমি এখানে ঘুরে বেড়াচ্ছি এগুলো। তো এখন আমি বর্তমানে অথনুর মামার বাড়ি আছি, আর সারাদিন ঘোরার পর শরীর পুরো টায়ার্ড। আর দেখতে পাচ্ছ আকাশ অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে আমাদের আবার প্ল্যান ঘুরতে যাওয়া। তো চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ হচ্ছি, কারণ সারাদিন যে জার্নি করেছি আর যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেয়েছি বোলপুর শান্তির মধ্যে, সেই সব কিছু তোমার সাথে শেয়ার থাকলো এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে যাও, আর আমার সাথে রেগুলার দেখা করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সাথে আমি প্রতিদিন দেখা করতে যাই নতুন নতুন জিনিস নিয়ে, যেটা আমি আমার রেগুলার লাইফে শেয়ার করছি সেগুলি তোমার সাথে আমি শেয়ার করতে চাই। চলো সবার সাথে দেখা হচ্ছে কাল সকাল সকাল একদম, যেন বাই।